वालेकुम आमी मोहम्मद अब्दुल आलिम आपनादेर साथे हाजिर होयेछि नतुन एकटी भिडियो निये। आजकेर भिडियोते आमी देखाबो किभाबे आमरा बीजगणितेर वर्गेर सूत्रगुलो खूब सहजे मने राखते पारि। ज्योति कमार्शियल सेंटारेर गुरु शिक्षकबृंद एवं शिक्षार्थीदेर धन्यवाद जानिये आजकेर भिडियोटी शुरू करछि। चलुन शुरू करा जाक। प्रिय शिक्षार्थी बंधुरा, एखन आमरा देखाबो बीजगणितेर सूत्रगुलो किभाबे आमरा मने राखते पारि। आमादेर प्रथम सूत्र ए प्लस बी इंटू होल स्क्वायर समान ए स्क्वायर प्लस ट्वाइस ए बी प्लस बी स्क्वायर। आमादेर द्वितीय सूत्र ए माइनस बी इंटू होल स्क्वायर समान ए स्क्वायर माइनस ट्वाइस ए बी प्लस बी स्क्वायर। शिक्षार्थीबृंद आमरा किन्तु सकले ये दुटी सूत्रेर साथे खुबी परिचित, सुतरां ये दुटी सूत्र निये आमादेर चिंतार कोनो कारण नेई। एरपरो आमी आपनादेर बोझार सहजे बोलछी ए प्लस बी इंटू अल स्कोयर। आमादेर सूत्रे जखन प्लस होबे तखन ए टू सूत्रे टू एर सामने प्लस होबे एखाने, एबं এখানে যদি সূত্রে মাইনাস হয় সেক্ষেত্রে আমরা 2 এর সামনে মাইনাস দেব। আমাদের তৃতীয় সূত্র a স্কয়ার মাইনাস b স্কয়ার। আমরা সকলেই কম বেশি এই সূত্রের সাথে পরিচিত a প্লাস b ইনটু a মাইনাস b। এই তিনটি সূত্র মোটামুটি কারো বুঝতে সমস্যা হয় না, কিন্তু এর পরবর্তী যে সূত্রগুলো আছে সেগুলো মনে রাখতে আমাদের একটু কষ্ট হয় বা আমরা পরীক্ষার হলে গেলে এগুলো ভুলে যাই। এজন্য বাকি সূত্রগুলো যেন আমরা খুব সহজে মনে রাখতে পারি এজন্য এই ভিডিওটি তৈরি করছি। আমাদের চতুর্থ সূত্র হচ্ছে এ প্লাস এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। আমাদের প্রথম দুটি সূত্র হচ্ছে এক নিয়ম। এখন আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটি সূত্র, যখন আমাদের এ প্লাস বি ইন্টু অল স্কোয়ার মাইনাস টুয়াইস এ বি, যখন আমাদের প্লাসের সূত্র হবে তখন আমরা এই সূত্রটি চার নম্বর সূত্রটি ব্যবহার করব, আর যখন আমাদের মাইনাসের সূত্রটি আসবে যখন আমাদের প্লাস মান দেয়া থাকবে তখন আমরা চার নম্বর সূত্রটি ব্যবহার করব, এবং যখন আমাদের মাইনাস মান দেয়া থাকবে অর্থাৎ এ মাইনাস বি এর মান দেয়া থাকবে তখন আমরা পাঁচ নম্বর সূত্রটি ব্যবহার করব। সুতরাং আমাদের এটি হচ্ছে একটি, এটি হচ্ছে দুই এবং তিন। আমাদের চার এবং পাঁচ এই সূত্র দুটি হচ্ছে একই নিয়মের, এক এবং দুই হচ্ছে একই নিয়মের সূত্র। এখন আমরা ছয় নম্বর নিয়মটি দেখব। ছয় নম্বর নিয়মে দেওয়া আছে এ প্লাস বি ইন্টু অল স্কোয়ার সমান এবং এ প্লাস বি ইন্টু অল স্কোয়ার সমান এ মাইনাস বি ইন্টু অল স্কোয়ার প্লাস ফোর এ বি। এখানে একটি লক্ষণীয়, যখন আমাদের এখানে এ প্লাস বি ইন্টু অল স্কোয়ার থাকবে এবং সমান চিহ্নের ডানেও যদি এ মাইনাস বি ইন্টু অল স্কোয়ার আসে অর্থাৎ আমাদের এই বর্গ যদি দুই দিকেই থাকে তাহলে আমরা বুঝব যে এখানে ফোর এ বি হবে। আমি আবারও বলছি, যদি এ প্লাস বি এর বর্গ এ প্লাস বি ইন্টু অল স্কোয়ার সমান চিহ্নের বামে থাকে তাহলে যদি ডান দিকেও হয় তাহলে আমাদের এখানে ফোর এ বি হবে। সাত নম্বর নিয়মটি হচ্ছে এ প্লাস
a माइनस b इंटू सात नम्बर नियम टी होच्छे a माइनस b इंटू होल स्क्वायर समान a प्लस b इंटू होल स्क्वायर माइनस फोर ए बी। এখানে আমাদের লক্ষ্য করব এখানে যদি a মাইনাস b ইনটু অল স্কয়ার থাকে এবং সমান চিহ্নের ডানেও যদি a প্লাস b ইনটু অল স্কয়ার থাকে তাহলে আমাদের এখানে 4ab হবে। এখানে যদি a মাইনাস b থাকে ডানে হবে a প্লাস b, এদিকে দুদিকে হচ্ছে বর্গ থাকবে মাঝখানে সমান চিহ্ন, আর এখানে মাইনাস 4ab হবে। এখন আমরা आठ नम्बर नियमटी देखब। आठ नम्बर नियमटी होच्छे टू इंटू ए स्क्वायर प्लस बी स्क्वायर समान ए प्लस बी इंटू होल स्क्वायर प्लस ए माइनस बी इंटू होल स्क्वायर। एखाने एक लक्षणीय एखाने जो जखन आमादेर टू थाकबे टू इंटू ए स्क्वायर प्लस बी स्क्वायर थाकबे तखन ए प्लस बी इंटू होल स्क्वायर एवं एर माझखाने होच्छे प्लस थाकबे, अर्थात जखन आमादेर मान टू थाकबे तखन एखाने प्लस थाकबे। नय नम्बर जो सूत्रटी सेटी होच्छे फोर ए बी। फोर ए बी सूत्र होच्छे सेम इटार मत ही शुद्ध एखे माइनस थक ए प्लस बी इंटू होल स्क्वायर माइनस ए माइनस बी इंटू होल स्क्वायर। शिक्षार्थी बंधुरा आम्रा किन्तु परीक्षार हले सूत्र दुटी बेशी भूल करी एवं सूत्र दुटी थेके बेशी अंक आसे पाशापाशी ए सूत्र दुटी थेकेओ आसे, तो आमरा जेनो परीक्षार हले मने रखते पारी सेजन्य आमरा आबारो बोलछि एखाने जखन टू थाकबे तखन आमादेर एखाने प्लस होबे एवं जखन एखाने फोर थाकबे तखन एखाने माइनस होबे, अर्थात ए प्लस बी इंटू अल स्कोयर एवं ए माइनस बी इंटू अल स्कोयर जोगफल होबे जखन टू थाकबे, अर्थात कम थाकले आमरा जोग करे दिब और एखाने बेशी थाकले आमरा बियोग करे दिब। एटी होच्छे मने रखार एकटी कौशल, आमी आमार मतो करे एभावे मने राखी। दस नम्बर जो नियमटी सेटी होच्छे ए बीर सूत्र। ए बीर सूत्र होच्छे ए प्लस बी डिवाइडेड बाय टू इंटू होल स्क्वायर माइनस ए माइनस बी डिवाइडेड बाय टू इंटू होल स्क्वायर। ये छिलो आज के आमादेर सूत्र निये आलोचना, आशा करी आपनारा बुझते पेरेछेन। आमरा ক্লাসের ভিতরে ছোট ছোট কিছু কথা বলেছি যেগুলো দেখিয়েছি আপনাদেরকে, যেমন এই সূত্রের মাঝখানে যদি সমান চিহ্নের দুদিকেই a প্লাস b ইনটু অল স্কয়ার থাকে ডানে থাকবে a মাইনাস b ইনটু অল স্কয়ার। আমরা যখন এখানে সমান চিহ্নের বামেও অল স্কয়ার দেখব এবং ডানেও অল স্কয়ার দেখব তখন আমাদের মনে রাখতে হবে এখানে 4ab হবে, এখানে কিন্তু 2ab হবে না। এই জায়গাগুলোতে আমরা বেশি ভুল করি। শেষ কথা বলি, এখানে আমাদের সমান চিহ্নের বামেও যদি a প্লাস b ইনটু অল স্কয়ার এবং ডানেও যদি a মাইনাস b ইনটু অল স্কয়ার থাকে তাহলে আমাদের এখানে অবশ্যই 4ab হবে। এখানে a মাইনাস b ইনটু অল স্কয়ার এবং সমান চিহ্নের ডানে যদি a প্লাস b ইনটু অল স্কয়ার থাকে তাহলে এখানে 4ab হবে। তো আশা করি এখানে 2 যদি থাকে তাহলে আমাদের মনে রাখতে হবে এই দুটার মাঝখানে হচ্ছে প্লাস, আর যদি বেশি থাকে অর্থাৎ কম থাকলে আমরা যোগ করে দিব এই দুটাকে, আর বেশি থাকলে এখানে বিয়োগ করে দিব। আর এ বি সূত্র হচ্ছে এ প্লাস বি ডিভাইডেড বাই টু ইন্টু অল স্কোয়ার মাইনাস এ মাইনাস বি ডিভাইডেড বাই টু ইন্টু অল স্কোয়ার। তো শিক্ষার্থী বন্ধুরা আপনাদের অনেক সাড়া পেয়েছি ভিডিওগুলো শেয়ার করে, আশা করি সাথে থাকবেন। জ্যোতি কমার্শিয়াল সেন্টারের পক্ষ থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।